ভাবুন তো, এক সকাল আকাশে ঝলমলে রোদ, বাতাসে হালকা ফাল্গুনের ছোঁয়া। হঠাৎই পেছন থেকে কেউ এক মুঠো ভরা রং ছুঁড়ে দিল আপনার দিকে। অবাক হয়ে ঘুরে দেখলেন চারপাশে সব রঙে রঙিন, হাসিতে ভরা মুখ, উল্লাসে মাতোয়ারা সবাই। কান ফাটানো স্বরে বলল, হোলি। হ্যাঁ হ্যাঁ, এটাই হোলি। উৎসবের সেই দিন, যেদিন সবাই ভুলে যায় রাগ অভিমান, মিলেমিশে যায় একসঙ্গে। ধর্ম, বর্ণ, ধনী গরিব, ছোট বড় এসব কোনো ভেদাভেদ থাকে না। থাকে শুধু রং, আনন্দ আর অফুরন্ত ভালোবাসা। কিন্তু জানেন কি, এই রঙের উৎসবের পেছনে লুকিয়ে আছে এক রোমাঞ্চকর ইতিহাস। আসুন আজ সে গল্পই শোনা যাক। প্রাচীনকালে এক অত্যাচারী রাজা ছিলেন, নাম হিরণ্যকশিপু। তিনি নিজেকে ঈশ্বর ভাবতেন আর সবাইকে তার পূজা করতে বলতেন। কিন্তু তার নিজের ছেলে প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। রাজা অনেক চেষ্টা করলেন ছেলেকে বদলানোর, কিন্তু প্রহ্লাদ নীতির পথে অটল থাকলেন। তখন হিরণ্যকশিপু এক ভয়ানক সিদ্ধান্ত নিলেন, ছেলেকে মারতে হবে। তিনি ডাকলেন নিজের বোন হোলিকাকে। হোলিকার ছিল এক জাদুর চাদর, যা আগুনে পোড়ে না। পরিকল্পনা হলো প্রহ্লাদকে কোলে বসিয়ে আগুনে প্রবেশ করবেন হোলিকা। এতে প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে আর হোলিকার কিছুই হবে না। কিন্তু বিধির বিধান অন্যরকম ছিল। আগুনের মধ্যে বসেও প্রহ্লাদ বিষ্ণুর নাম জপতে থাকলেন, আর বিস্ময়করভাবে হোলিকার সেই জাদুর চাদর উড়ে গিয়ে প্রহ্লাদকে ঢেকে দিল। ফলে প্রহ্লাদ বেঁচে গেলেন আর হোলিকা আগুনে পুড়ে শেষ হয়ে গেল। এই ঘটনাই হোলির উৎস হিসেবে ধরা হয়। সত্যের জয়, অন্যায়ের পরাজয়। আজও হোলির আগের রাতে হোলিকা দহন হয়। বড় বড় কাঠের গাদা জ্বালানো হয়, যার মাধ্যমে বোঝানো হয় অন্যায়ের পরিণতি ভয়ানক। পরদিন সকালে শুরু হয় রঙের উৎসব। গায়ের মেয়ে ছেলেরা, বৃদ্ধ যুবক সবাই একসঙ্গে বের হয়, হাতে আবির, রং আর পিচকারি নিয়ে। আচ্ছা, আপনারা কি জানেন এর পেছনে লুকিয়ে আছে আরেকটি কাহিনী? হোলির আরেকটা সুন্দর কাহিনী জড়িয়ে আছে কৃষ্ণ ও রাধার প্রেম কাহিনীর সঙ্গে। ছোটবেলায় কৃষ্ণ ছিলেন শ্যামবর্ণ আর রাধা ছিলেন গৌরবর্ণ। কৃষ্ণ দুঃখ করতেন কেন তিনি এত কালো। মা যশোদা একদিন হাসতে হাসতে বললেন, তুই চাইলেই রাধাকে রং মাখিয়ে তাকে নিজের মতো করতে পারিস। কৃষ্ণ সেই কথায় মজা পেয়ে রাধার গালে রং মাখিয়ে দিলেন। আর সেই থেকেই শুরু হলো হোলির রঙিন খেলা। আজও বৃন্দাবন, মথুরা, বারসানার হোলি বিশ্ববিখ্যাত। সেখানে গোবিন্দের ভক্তরা সঙ্গীত, নৃত্য আর রঙের উৎসবে মাতেন, যেন সত্যিই সেই প্রাচীন প্রেমের যুগে ফিরে গেছেন।